প্রচণ্ড নাক ডাকছেন, স্ত্রী খুব কমপ্লেন করছে শাশুড়ি মায়ের কাছে যে আপনার ছেলে তো খুব নাক ডাকছে, শোয়া যাচ্ছে না। বিবাহ বিচ্ছেদের প্রধান কারণ নাক ডাকা অনেক সময় হয়ে দাঁড়ায়। কিন্তু এছাড়াও যদি হেলথের দিক দিয়ে দেখা যায়, স্বাস্থ্যের দিক দিয়ে দেখা যায়, স্বাস্থ্যের অ্যাঙ্গেল থেকে দেখলে আমরা বুঝতে পারি যে এই নাক ডাকার পিছনে কি লুকিয়ে আছে এবং এই নাক ডাকাটা কতটা গুরুত্বপূর্ণ এবং আশঙ্কাজনক মৃত্যুর ডেকে আনার জন্য। এই নাক ডাকা আমরা অনেকেই হাসি ঠাট্টা করে উড়িয়ে দিই যে ঠিক আছে নাক ডাকছি, একটু পাশ ফিরে শুই, ঠিক হয়ে যাবে। নাক তো সবাই ডাকে, ঘুমের ঘরে আর কে জানতে যাচ্ছে যে আমি কতটা হাই পিচ টোনে নাক ডাকছি, বা আমি তো ঘুমিয়ে পড়লে আমি তো বুঝতে পারছি না যে অন্য কারোর অসুবিধা হচ্ছে কি না। হ্যাঁ, সেটা তো ঠিক। কিন্তু এই যে যে কমপ্লেন আপনার পার্টনার করছে ডেইলি বেসিসে, তুমি খুব বেশি নাক ডাকছো, তুমি একজন ডাক্তার দেখিয়ে নাও, এটা ঠিক না, এগুলোতে অবশ্যই কান দেওয়া উচিত। কেননা অনেক মৃত্যু এই নাক ডাকার কারণে হয়ে থাকে। এবং আগেকার দিনে অনেক ঘুমের ঘরে মৃত্যু কিন্তু নাক ডাকাই মেন কারণ হয়ে দাঁড়াতো। আজকের টপিক স্লিপ অ্যাপনিয়া। আমি ডক্টর সব্যসাচী রায়। ছোট দু একটা কথা আমি এই নাক ডাকার ব্যাপারে বলতে চাই। অনেকেই এই ব্যাপারে আলোকিত করেছেন, কিন্তু আমি ছোট দুটো তিনটে পয়েন্ট যেটা আমরা আজকের টপিক অফ ডিসকাশন হবে, সেটা হচ্ছে লাউড স্নোরিং, প্রচণ্ড জোরে নাক ডাকা। যেখানে একটা খুব সাইলেন্ট এনভায়রনমেন্টে আমরা ঘুমাচ্ছি, পাশে কেউ কমপ্লেন করছে বারংবার, ঠেলে দিচ্ছে কেউ, তখন আমার ঘুম ভেঙে যাচ্ছে। মোমেন্টারিলি কিছুক্ষণের জন্য আমার নাক ডাকাটা থামছে, আবার 2 মিনিটের মধ্যে নাক ডাকা শুরু হয়ে যাচ্ছে। পাশ ফিরে শুলাম, কমছে, আবার শুরু হচ্ছে। এই জিনিসগুলোকে নেগলেক্ট করা যাবে না কখনো। কিছু কিছু সময় পার্টনার কমপ্লেন করছে, এই তুমি জানো তো কিছুক্ষণ নাক ডেকে তোমার শ্বাস অনেকক্ষণ ধরে বন্ধ, আমি তো ভয় পেয়ে গেছি, তোমার কি হলো? আমি লোক ডাকতে যাচ্ছি, তখন দেখলাম তুমি হঠাৎ করে জোরে জোরে আবার নিঃশ্বাস নেওয়া শুরু করলে, আবার তুমি নর্মাল হলে। এই জিনিসটা যদি হতে থাকে, এই জিনিসটাই কিন্তু স্লিপ অ্যাপনিয়া। স্লিপ অ্যাপনিয়া মিনস একটা টেম্পোরারি সিজেশন অফ ব্রিদিং, একটা টেম্পোরারি ঘুমের ব্যাঘাত ঘটছে। কেন? শ্বাসরোধ হচ্ছে কিছুক্ষণের জন্য। যেই সময়টা আমাদের পুরো সিস্টেম কোনো অক্সিজেন পাচ্ছে না, আমাদের এই সিস্টেমটা রিজার্ভ অক্সিজেন দিয়েই কিন্তু তার কাজ চালাচ্ছে। আর এই সিস্টেম, এই যে ট্রানজিশন ফেজটা কিন্তু আমাদের বডির জন্য খুব গুরুত্বপূর্ণ একটা টাইম, যেখানে আমাদের অর্গানিক ড্যামেজ হয়ে থাকে। মেনলি ব্রেন খুব বাজেভাবে এফেক্টেড হয়, হার্ট এফেক্টেড হয় এবং লাংস এফেক্টেড হয়। এবার পার্টনার বলছে যে নাকটা ডাকছো কিছুক্ষণের জন্য, তোমার কোনো শ্বাসের পেটের কোনো আপ ডাউন আমি দেখছি না, তুমি যে শ্বাস নিচ্ছ সেখানে কোনো মুভমেন্ট নেই তোমার পেটের। তা এই জিনিসটা যখনই আপনার পার্টনার বলছে, তখনই আপনার কোনো চিকিৎসকের কাছে গিয়ে পরামর্শ নেওয়ার টাইম এসছে, এইটা ভেবে নেবেন। সেখানে আপনি যাবেন, সেখানে যেটা করা উচিত সেটা হচ্ছে সিরিজ অফ এক্সামিনেশন আছে, কিন্তু আমরা রিকমেন্ড করে থাকি একটা পলিসোমনোগ্রাফি টেস্ট, যেখানে একটা স্লিপ টেস্ট বলি। স্লিপ টেস্ট, ঘুমের ঘরে একটা টেস্ট, যেখানে ডিটেকশন হবে যে আপনার এই নাক ডাকার এবং শ্বাস থেমে যাওয়ার মূলত কারণটা কি। সেটা আমি না হয় পরের ভিডিওতে আরও বিস্তারিতভাবে আলোচনা করব। কিন্তু আমি আপনাদের বলতে চাই, এই নাক ডাকার কারণে আপনাদের কি কি সমস্যা হতে পারে, এই স্লিপ অ্যাপনিয়ার কারণে আপনার কি কি সমস্যা আপনারা ফেস করতে পারেন। তাদের মধ্যে প্রধান সমস্যা হচ্ছে আপনার রাতের ঘুমটা ভেঙে ভেঙে হলো, কমপ্লিট আনইন্টারাপ্টেড স্লিপ হলো না। তাতে কি হলো, দিনের বেলায় আপনি যখন যে কোনো কাজ করতে যাচ্ছেন তার মধ্যে আপনি ঘুমিয়ে পড়ছেন। আপনার দিনের বেলার মধ্যে আপনি টিভি দেখতে দেখতে ঘুমিয়ে পড়ছেন, গাড়ি চালাতে চালাতে ঘুমিয়ে পড়ছেন, খেতে খেতে ঘুমিয়ে পড়ছেন, বা অফিসের কোনো লেজার টাইমে আপনি খেয়ে উঠে হঠাৎ বেঞ্চে বসেই ঘুমিয়ে পড়েছেন, আপনি নিজেও জানেন না আপনি কখন ঘুমিয়ে পড়েছেন। এই একটা অতৃপ্ত ক্লান্তি আপনার শরীরে এসে যাবে, যেটা আপনি কাউকে এক্সপ্লেন করতে পারবেন না, এবং আপনি দেখবেন মাঝে মাঝে আপনার ঘুম এসে যাচ্ছে। সেই সঙ্গে যেটা হয়ে থাকে সেটা হচ্ছে মূলত আমাদের হার্টে অ্যারিথমিয়া বলে একটা রোগ
তৈরি হয়। অ্যারিথমিয়া হচ্ছে আমাদের হার্ট মিনিটে খুব কম হলেও 60 আর হায়ার হচ্ছে 100 এর মধ্যে আমাদের হার্ট রেটটা ভ্যারি করে। হার্ট রেট আমরা 60-এর নিচে গেলে আমরা ব্র্যাডিকার্ডিয়া বলি, 100-এর উপরে গেলে ট্যাকিকার্ডিয়া বলি। যখন হার্টের রিদম চেঞ্জ হয়ে যায়, হার্টের রিদম কোনো সময় আপনি দেখতে পারবেন 40, কোনো সময় দেখতে পারবেন 140, এরকম যখন ওয়াইড স্পেকট্রাম অফ ভেরিয়েশন আসে হার্টের রেটে, তখন অ্যারিথমিয়া চিহ্নিত হয়। এবং অ্যারিথমিয়ার আন্ডারলাইং যেই কজ সেটা হচ্ছে কিন্তু স্লিপ অ্যাপনিয়া। এই জিনিসটা আরও বিস্তারিতভাবে যদি আপনি পরীক্ষা নিরীক্ষা করেন তাহলে দেখতে পারবেন যে থাইরয়েড বলে একটি অর্গান, যেটা আমাদের সবাই জানি, আমাদের থাইরয়েড গ্ল্যান্ড ইনফ্লামেশন, সেই থাইরয়েডের অ্যাবনর্মালিটিসেও এরকম এইসব সমস্যার সূত্রপাত হয়ে থাকে। মূলত যেই কারণে এই নাক ডাকার সূত্রপাত সেটি হচ্ছে প্যালাটোগ্লসাল অ্যান্ড প্যালাটোফ্যারেঞ্জিয়াল মাসেলসের ল্যাক্সিটি। মাসেলসগুলো লুজ ল্যাক্স হয়ে যায়। যখন এই মাসেলসগুলো লুজ ল্যাক্স হয়ে যায় তখন জিভ ঠিক উইন্ড পাইপের উপর ফল ব্যাক করে, এবং যখনই আমরা ঘুমের ঘরে আমাদের নিজেদের যে রিফ্লেক্সগুলো আস্তে আস্তে কমে আসে, তখন উইন্ড পাইপটাকে ব্লক করে দেওয়ার চেষ্টা করে, এবং তাতে কি হয়, শ্বাসরোধ হয়ে যায়। আর শ্বাসরোধ হয়ে যদি মানুষ কিছুক্ষণ থাকে, আপনি তো জানেন কি হতে পারে শ্বাসরোধ হয়ে, মৃত্যু ছাড়া অন্য কিছু হয় না। এবং আগেকার দিনের ম্যাক্সিমাম মৃত্যুগুলোই এই কারণেই হয়ে থাকতো। আজকের দিনে দাঁড়িয়ে যদি আমরা স্লিপ অ্যাপনিয়াকে অনেক রকম আধুনিক চিকিৎসা এসছে, তাদের মধ্যে সার্জারি হচ্ছে আলটিমেট একটা ট্রিটমেন্ট, সাথে স্লিপ অ্যাপনিয়া রোধ করার একটা বাইপ্যাপ এবং সিপ্যাপ মেশিনসও এসছে, যেখানে আপনারা খুব তাড়াতাড়ি যদি ডিটেকশনের পর এই মেশিনসগুলো নিয়ে থাকেন তাহলে আপনাদের কোয়ালিটি অফ লাইফ অনেক বেটার হয়ে যাবে। এই স্লিপ অ্যাপনিয়া রোগটি সবার মধ্যে চিহ্নিত করুন। নাক ডাকা লাইটলি একদমই নেবেন না। কেউ যদি নাক ডাকে তাকে অবশ্যই বলুন যে নিয়ারেস্ট কোনো চিকিৎসকের কাছে গিয়ে এই নাক ডাকার কারণ খুঁজে বার করা এবং তার প্রতিকার করা। নমস্কার।